আসসালামু আলাইকুম। এটা হলো পাকিস্তানি ফ্যান। এটা 30 ওয়াটেরও আপনারা ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে নর্মালে 80 ওয়াটও ব্যবহার করতে পারবেন এবং টাইমার সিস্টেম, এখানে কমানো বাড়ানো মোড আছে। তারপরে আপনি চাইলে কিন্তু এটাকে রিমোটের মাধ্যমে ঘরে বসে বসে শুয়ে শুয়ে চালাতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু 2025 সালের নতুন মডেল এটা এবং কপার দিয়ে তৈরি, 100% আপনার কপার এবং মেড ইন পাকিস্তান। এটা কিন্তু মেড ইন পাকিস্তান লেখা থাকবে। অবশ্যই আপনারা অরিজিনাল পণ্য সব কিছু দেখে তারপর আপনারা পণ্য অর্ডার করার চেষ্টা করিবেন। এগুলো অর্ডার নিয়েছি, ইনশাল্লাহ সিলেটে ডেলিভারি যাবে।